হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা হলো বাসুস। আমাদের কাছে সব ধরনের তো চার্জার পাওয়া যায়। আজকে নতুন একটা প্রোডাক্ট দেখাচ্ছি বাসুসে তো অনেকগুলো প্রোডাক্ট দেখিয়েছি। আজকে দেখাচ্ছি বাসুসের আপনার হলো চার্জার। তো বাসুসের চার্জার আমাদের কাছে বর্তমানে আছে। এটা বাসুসের লাইক মি টু টাইপ সি টু লাইক মি টাইপ সি টু লাইক মি কেবল। বাসুসের এটা হলো কুইক চার্জার, কুইক বি শর্ট। যারা আইফোনগুলো ইউজ করেন তারা তো না, আইফোনের চার্জারগুলো অনেক দামের জন্য অনেকে নিতে চান না, সেক্ষেত্রে অনেকে ব্যবহার করতে চান না। তো যারা অল্প দামের ভিতরে চান তারা এই বাসুসের চার্জারগুলো নিতে চান। তো বাসুসের চার্জারগুলো 100% এমপিআর বি শর্টের চার্জার। তো এই বাসুসের চার্জারগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এটা হলো টাইপ সি টু লাইক মি, যে বাসুসের। তো এই বাসুসের চার্জারগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে। যারা এই বাসুসের চার্জারগুলো নিতে চান তারা অবশ্যই যোগাযোগ রাখবেন এস.ই স্টোরে ফেসবুক পেজে অথবা ডিসক্রিপশন বক্সে। আর এই বাসুসের চার্জারগুলো আমরা হোলসেল এবং খুচরা দুটাই করে থাকি। এটা বি শর্ট পিডি অ্যাডাপ্টার, পিডি অ্যাডাপ্টার প্লাস চার্জার, কুইক ফাস্ট চার্জার। তো আজকে আমরা খুলে দেখাবো বাসুসের চার্জারগুলো দেখতে কেমন এবং এটার সাথে কি কি জিনিস পাবেন। তো আজকে আমরা বাসুসের চার্জারটা খুলছি। খোলার পরে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে ইনটেক থাকে, তারপরেও আমরা আজকে খুলে দেখাচ্ছি। বাসুসের চার্জারের সাথে আপনারা পাবেন ম্যানুফ্যাকচার বই আছে, বইয়ে টোটাল তথ্য দেওয়া আছে। আর এ হলো একটা লাইকমি কেবল পাবেন বাসুসের লাইকমি কেবল। এপারে থাকবে আইফোনের পোর্ট, এপারে থাকবে টাইপ সি পোর্ট। আর এই হবে বাসুসের অ্যাডাপ্টার। এই হবে বাসুসের অ্যাডাপ্টার, ইউএসবি অ্যাডাপ্টার। এখানে টাইপ সি, আর এপার হলো লাইকমি। তো এই বাসুসের চার্জারগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছেন। যারা রাজশাহীর ভিতরে অথবা রাজশাহীর বাইরে থেকে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ রাখবেন। এবং এখানেও লেখা আছে বাসুস বি শর্ট পিডি অ্যাডাপ্টার এবং চার্জার, ফাস্ট চার্জিং। তো বাসুসের চার্জারগুলো অ্যাভেলেবল আছে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ রাখবেন এস.ই স্টোরে ফেসবুক পেজে অথবা ডিসক্রিপশন বক্সে। তো আজকে বাসুসের চার্জার নিয়ে আসলাম, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আগামীতে অন্য ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।